গাড়িটা স্টার্ট দাও তো। গাড়ি আগে দেখো নিউট্রাল কিনা, আগে নিউট্রাল আছে কিনা দেখো, না হলে বলো। আল্লাহ রিপিট দম আছে। ওই ভিতরে ঢুকে গেছে না ভিডিও চালাইছি। টাইমিং এক্সস্ট। একটু পিক আপ দেন তো বাইকটা। গাড়ি বন্ধ করেন। না দিয়ে দেওয়ার দরকার নেই এখন। মোবাইল কি তুলছেন ভাই? থাইল্যান্ডের একটা মোবাইল কি জানি বললাম সেমি-সেন্থেটিক। প্রচুর বর্তমান আগে আর কি। আরে কি থাইল্যান্ড মাইল্যান্ড শুরু করেছে। প্রচুরটা আগে বর্তমান মনে করো থাইল্যান্ড করে দিয়েছিল একটা। মচুলি